গাড়িটা সিজ করব না স্যার, এরকম করবেন না স্যার। আমি গাড়িটা সিজ না স্যার, প্লিজ স্যার, প্লিজ স্যার, এরকম করবেন না স্যার। হার্ম হবে ইঞ্জিনে। গাড়ি এই জায়গায় আমি কি করে যাবো স্যার তাহলে? সেটা আপনার ব্যাপার। স্যার নিয়ে আসছি ওটা আমি বাড়ি থেকে। সেটা আপনার এইটাই তো স্যার, একটু হেল্প করুন। না ওই হেল্প নামো, একটু নামো। হেলমেটটা নেই স্যার এইখানেই বাড়ি, একটু সামনেই যাচ্ছিলাম। চলো ফাইন করবেন স্যার? স্যার যাব আমি কি ফাইন করব তো মডিফাই এটা বৈধ না, এটা বৈধ না। ঠিক আছে স্যার, আমি কোম্পানির সাথে কথা বলে চেঞ্জ করবো স্যার। না আমি গাড়িটা সিজ করব না স্যার, এরকম করবেন না স্যার। ক্যামেরা চলছে, একটু দূরে থাকুন। আমারও চলছে। না স্যার, আমি আপনার এটা চলতে পারে না। ঠিক আছে, আমি স্যার চেঞ্জ করে নেবো স্যার। 10,000 টাকা ফাইন। না স্যার, এরকম করবেন না স্যার। এখন তাহলে আপনি যদি এটা খুলে নেন, হ্যাঁ। এখন আমার সামনে মেকানিক ডেকে যদি খুলে নেন তবে গাড়ি ছাড়বো। মেকানিক ডাকুন, খুলে নিয়ে অরিজিনালটা লাগাবেন, যাবেন। গাড়িটা সাইড করো। অরিজিনাল আমি আপনার লাইসেন্স, আমি এক্ষুনি চেঞ্জ করে এনে আপনাকে দেখিয়ে যাচ্ছি। লাইসেন্স রাখুন, আমি এক্ষুনি চেঞ্জ করে এনে দেখিয়ে দিচ্ছি। চেঞ্জ করে দেখিয়েছি স্যার, ফাইন করবেন না স্যার। আমি এক্ষুনি আপনাকে সামনে আমরা লাইসেন্স থেকে এক্ষুনি করে এনে দেখিয়ে দিচ্ছি স্যার। আপনি স্টার্ট করুন, গাড়িটা নিউট্রাল করুন। স্যার অতটাও লাউড নয় স্যার। দেখি লাউড। হ্যাঁ দেখুন, আপনি দেখুন, কোনো অসুবিধা নেই স্যার। এটা স্যার সুপার বাইক 900 সিসির বাইক তো স্যার। আমি করে দিচ্ছি স্যার, আমি করে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান, করুন, স্টার্ট করে দিচ্ছি। হার্ম হবে ইঞ্জিনে। লাউড না। আমি স্টক এক্সস্টটা লাগিয়ে আনবো, আপনি তখনও করবেন। আমার এখনই আমার চোখের সামনে যদি আপনি খোলেন, হ্যাঁ। মেকানিক এনে আমি ভিডিও করব এবং মিডিয়ায় দেবো। একদম পরিষ্কার বলছি, তবে আমি ছাড়বো, নাহলে গাড়িটা সিজ করবো। ঠিক আছে স্যার, আমি বলছি, আমি মেকানিককে আমি তো ওটা নিয়ে আসতে হবে। আমি এনে দিচ্ছি, আপনি আপনার লাইসেন্সটা রাখুন, আমি নিয়ে আসি। আমি দিয়ে দিয়েছি। না না, আমি তো ওটা নিয়ে আসতে হবে তো স্যার। না, ওটা ভিকেল স্টার্ট করতে পারবে। এই জায়গায় রাখুন গাড়িটা। আমি ওটা আনবো কি করে? আমি কীভাবে রাখবেন আপনার ব্যাপার। স্যার, আমি নিয়ে তো আসতে হবে স্যার। আপনার আমি সব বুঝতে পারছি। হ্যাঁ। আপনি আপনার টোটাল কথা বুঝতে পারলাম, কিন্তু কোনোটাই শুনবো না। আপনাকে যেটা বললাম, একটাই অপশন দিলাম, আপনি মেকানিক ডেকে এর অরিজিনালটা লাগাবেন, হ্যাঁ এটা খুলে নেবেন। ঠিক আছে, এটা আমি রেখে দেবো। ও থাকছে, আমি মেকানিককে নিয়ে আসছি। আপনি আগে আমার কথাটা হ্যাঁ, শুনুন। বলুন। আর কোনো দ্বিতীয় অপশন নেই আপনার। হ্যাঁ বলুন। তবে আপনাকে ছাড়বো, না হলে গাড়িটা সিজ করব, মেকানিক ডেকে বা ভিকেলসে পাঠিয়ে যা ডিসিশন। ঠিক আছে স্যার, আমি তো ওটা নিয়ে আসবো স্যার। ও থাকছে, আমি মেকানিককে দিয়ে ওটা নিয়ে আসছি স্যার। নিয়ে আসবো নিয়ে যেতে পারেন। না না, ওকে নিয়ে আসবো, আমি নিয়ে আসি ওটা, ওকে নিয়ে। গাড়ি এই জায়গায়। আমি কি করে যাবো স্যার তাহলে? সেটা আপনার ব্যাপার। স্যার নিয়ে আসছি ওটা আমি বাড়ি থেকে। সেটা আপনার। এইটাই তো স্যার, একটু হেল্প করুন। না, ওই হেল্পটা করবো না। এই জায়গায় রাখুন গাড়িটা। আপনাকে একটাই অপশন, সেটা হচ্ছে এই জায়গায় যদি এটা চেঞ্জ করেন। আমি তো এখানেই করবো, ও থাকছে, আমি মেকানিককে নিয়ে আসছি। রেখে আপনাকে ব্যালেন্স করতে হবে। এটা আপনার ব্যাপার, আপনি কি করবেন আমি জানি। রাখুন এই জায়গায়, তবে ছাড়বো, আর নাহলে গাড়িটা সিজ করবো। ভাই স্টক এক্সস্ট চেঞ্জ করে নিয়েছি বাইকে, আর এখন দেখো কেমন সাউন্ড হচ্ছে আমাদের।